হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল কুক উইথ সুনয়না। আজকের রেসিপি ফুলকপির পরোটা। শীতকালীন যে ফুলকপি পাওয়া যায় বা শীতকালীন যে ভেজিটেবলস, এগুলো আমাদের সকলেরই শরীরের পক্ষে ভীষণই উপকারী। তো আজ আমি ফুলকপি দিয়ে একটা পরোটার রেসিপি নিয়ে এসেছি। কপির পরোটা আমরা অনেকেই পছন্দ করে থাকি বা অপছন্দ করে থাকি। আজকের আমার এই ভিডিও দেখলে আমি যেভাবে বানাচ্ছি ফুলকপি পরোটা, এইভাবে বানালে যে কেউই খেতে ভীষণই পছন্দ করবে। আমি এই যে স্টাফিংটা বানাচ্ছি, স্টাফিংটা ভীষণই চটপাটা, খুবই সুন্দর খেতে লাগবে। আর আমি পরোটাটা বানানোর জন্য খুবই কম তেল ইউজ করছি, তো সকলেই স্বাস্থ্যসম্মতভাবে এটা খেতে পারবেন। তাহলে চলুন আজকের আমার এই লো ফ্যাট পরোটার ভিডিও দেখে নিই। সবথেকে প্রথমে আমি পরোটাটা ডো বানিয়ে নেব। তো তার জন্য আমি এখানে 1.5 কাপ পরিমাণে ময়দা রেখেছি। আপনারা চাইলে ময়দা এবং আটার মিশ্রণেও এটা বানাতে পারেন। স্বাদ অনুযায়ী কিছুটা লবণ আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, আর আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে চিনি। তো আপনারা চিনিটা দিতেও পারেন অথবা স্কিপ করতে পারেন। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণে সাদা তেল আমি এখানে দিয়ে দিচ্ছি। প্রথমে আমি যেটা করব, সমস্ত শুকনো উপকরণকে খুব ভালো করে হাতের সাহায্যে মিশিয়ে নেব, যাতে করে ময়ানটা খুব ভালোভাবে ময়দাটার সঙ্গে মিশে যায় এবং এটা সফট হয়। তো ময়ানটা হয়েছে কি না সেটা বোঝবার জন্য এইভাবে হাতে কিছুটা মুঠো করে ময়দাটা নিলে দেখবেন খুব সহজেই মুঠো করা যাচ্ছে, তার মানে ময়ানটা ঠিকভাবেই হয়েছে। এবার আমি অল্প অল্প পরিমাণে জল দেব আর একটা ডো বানিয়ে নেব, যেরকম ডো আমরা পরোটার জন্য বানাই। তো আমার এখানে ডোটা রেডি করা হয়ে গেছে। এবার আমি এটাকে আধ ঘন্টার জন্য রেস্ট করতে দেব। এদিকে আমি এখানে স্টাফিংটা বানাবো, তো সেই জন্য এখানে একটা কড়াই বসিয়ে নিয়েছি, আর আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণে সাদা তেল প্রথমে গরম করে নিচ্ছি। এবার আমি এর মধ্যে প্রথমে যেটা করব, গোটা জিরে ফোড়নের মধ্যে দেব। 1/4 চা চামচ গোটা জিরে আমি এখানে দিয়ে দিচ্ছি। জিরেটাকে একটু ভাজা করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/2 চা চামচ পরিমাণে আদা বাটা। আপনারা চাইলে এর মধ্যে পেঁয়াজ কুচিও ইউজ করতে পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে ধনের গুঁড়ো। এখানে দিয়ে দিচ্ছি 1/2 চা চামচ পরিমাণে কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো। এখানে দিয়ে দিচ্ছি 1 পিঞ্চ পরিমাণে হিঙের গুঁড়ো। দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, আর আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী কিছুটা লবণ। এবার আমি এই সমস্ত মশলাগুলোকে তেলের সঙ্গে একটু ভালো করে কষিয়ে নেব, যাতে করে খুব ভালো মতন তেল ছেড়ে আসে এবং সুন্দরভাবে কষানো হয়ে যায়, মশলা কাঁচা গন্ধটা চলে যায়। এরপর আমি এখানে কিছুটা কাঁচা লঙ্কাকে কুচিয়ে রেখেছিলাম, প্রায় 1/2 চা চামচ পরিমাণ কাঁচা লঙ্কাকে একদম মিহি করে কুচিয়ে রেখেছিলাম, সেটা আমি এখানে দিয়ে দিলাম। এবার আমি এখানে ফুলকপিটাকে গ্রেট করে রেখেছিলাম, গ্রেট করা ফুলকপি প্রায় 1/2 কাপ পরিমাণে, সেটাকেও আমি এখানে মশলাটার সঙ্গে দিয়ে দিচ্ছি। আর এবার আমি ভালো করে এটাকে কষিয়ে নেব এই মশলার সঙ্গে, যাতে ফুলকপির কাঁচা গন্ধটা পুরোটাই এখান থেকে চলে যায় এবং মশলাগুলোর সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নেব, ভাজা করে নেব। একটু নাড়াচাড়া করতে হবে, মিনিট 2-3 এইভাবে রান্না করে নিতে হবে। তো কিছুক্ষণ হয়ে গেছে। এবার আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। একটা এই পরোটাটা সাধারণত একটু মিষ্টিই হয়ে থাকে। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণে ধনেপাতার কুচি। ধনেপাতাটাকে খুব মিহি করে কুচিয়ে রেখেছিলাম, সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। ধনেপাতাটা দিলে ফ্লেভারটা খুব ভালো আসে। এখানে আমি দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো। এবার আমি সমস্ত কিছুকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার পুরটা রেডি হয়ে গেছে। পুরটাকে আমি ঠান্ডা করে নেব, তারপরে আমি পরোটার মধ্যে স্টাফ করব। পুরটাকে ঠান্ডা করে নেব, নিয়ে ফিরে আসছি।
তো এখানে আমার আধ ঘন্টা রেস্ট করানো হয়ে গেছে ময়দাটা। এখানে পুরটাও ঠান্ডা হয়ে গেছে। প্রথমে ময়দাটাকে আরেকবার একটু ভালো করে হাত দিয়ে ঠেসে নিলাম। তারপরে আমি এখানে ছোট সাইজের একটা বল কেটে নিলাম। তো যেটা করব, আমি হাতের সাহায্যে একটা বাটির আকার তৈরি করব, একটু বড় সাইজের বাটি বানাবো। তারপরে আমি কিছুটা এখানে পুর নিয়ে মাঝখানে স্টাফ করে দেব। এইভাবে চারদিক থেকে ময়দাটাকে নিয়ে এইভাবে খুব ভালো করে মুখটাকে বন্ধ করে দেব। এইভাবে আমার একটা পরোটার ডো রেডি হয়ে গেল। বাকিগুলো আমি একই রকমভাবে করে নিয়েছি, আর এটাকে আমি পরোটার মতো গোল গোল করে বেলে নিয়েছি। এবার আমি এখানে গ্যাসের মধ্যে একটা চাটু বসিয়ে নিয়েছি, তার মধ্যে আমি একটা পরোটা দিয়ে দিচ্ছি। প্রথমেই আমি তেল দিয়ে দেব না, যেটা করব প্রথমে দুপিঠকে হালকা হালকা করে একটুখানি সেঁকে নেব। এইভাবে প্রেস করতে থাকবো চারধারে, এটা আস্তে আস্তে ফুলতে থাকবে ধীরে ধীরে। প্রথমেই তেল দিয়ে দিলে অনেকটা পরিমাণ তেল লাগবে, কিন্তু যদি এইভাবে হাত দিয়ে এইভাবে ধীরে ধীরে সেঁকে নেওয়া হয়, তারপরে যদি তেলটা দেওয়া হয়, অনেক কম তেলের মধ্যেই পরোটাটা ভেজে নেওয়া যাবে। তো আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণে তেল দিয়ে দিলাম। এবার আমি যেটা করব, দুপিঠকে উল্টে পাল্টে একটু ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফুলছে পরোটাটা। তো এইভাবে পরোটাগুলো ব্রাউন করা পর্যন্ত আমি ভেজে নেব। এইভাবে আমি সবকটি পরোটাকেই আমি একে একে ভেজে নেব। এই পরোটাটা আচারের সঙ্গে সবথেকে বেশি সুস্বাদু খেতে লাগে। তো আচারের সঙ্গে পরিবেশন করুন। আজ এই পর্যন্তই। আবার দেখা হবে আপনাদের জন্য অন্য কোনো এক ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকুন। নমস্কার।